তারপর কাঁচা বাজার। এই বৃষ্টির ভিতরে কেমনে করবেন আপনি কাঁচা বাজার? আমি তো কাঁচা বাজার ঢুকলেই ওকে পরে আইবেন অনেক বৃষ্টিতে একটা কার কার বাজার? ম্যাডামের তো বাজার নাই। দুই ম্যাডাম রোবার্টসন ভাই আনসার। রেজিনা ম্যাডামের আছে, সে যাইব তার কোনো বাজার খাবেন এখন? সে কবে যাবে? কালকে 1 কেজি মুরগি নিয়ে আসতেছে। তাইলে মনে হয় আজকে আবার এই বাসায় যায় নাকি কে জানে। কয়দিনের জন্য যাচ্ছে? কুত্তা যে বাসায় রাখছে এই বাসায়, কুত্তার জন্য এগুলো, নিজে খাওয়ার জন্য না, কুত্তার জন্য। তাহলে তা কাম ফোন দাইব এখন, মানে একটা ব্যবসা হয়ে গেছে। কুত্তা কালকে গাড়ি জুড়াইছে মিয়া, একেবারে মাথাটা নষ্ট করে লাগছে। কেন? আর কি করছে? এত ফুস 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 করতেছে, রাগে শালার ভূতে। নাও সবাই সব দিকে হান্দাই দিয়ে বয়ে থাও, কেউ যাওয়ানোর দরকার নেই। আরে আবালে তো যাইতে পারে সামনের দিকে, আরো আগাইতে পারে।